তোমার আঁচল কাল উড়েছিল মেঘে, পৃথিবী পেয়েছে ছায়া। আজ তুমি মেঘ, আকাশে সাঁতার কাটো, রাজহংসীর কায়া। হাঁটো চলো যেন ভুবন খোঁপার ফুল, ঈর্ষায় মরে পেখম ছড়ানো বন। আজ যদি পাতি চৌচির ডাঙা জমি, দেবে কি বৃষ্টি জল? ভূগর্ভ জোড়া খিদের স্বৈরাচারে শুষ্কতা সম্বল। আমার বাকল খাঁ খাঁ রুদ্দুরে পড়ে, তোমার কলসি উপছোয় শত ঝর্ণায়। হঠাৎ লাফিয়ে কেড়ে নেয় যদি ক্রোধ কলসিটি দুই হাতে, গণ্ডূষ যদি গরুড়ের ক্ষুধা নিয়ে অবিবেচনায় মাতে, তখন হাসিতে বিদ্যুৎ রেখা এঁকে চিরুনি বুলিয়ে দেবে তো নষ্ট চুলে। কিছুই কারো না, তবু সমস্ত হরণ হয়ে যায়। কিছুই ভাবো না, তবু দূরে ভেসে যায় গৃহকোণ। কিছুই দাওনি, শুধু বাড়িয়েছ উষ্ণ করতল। বাসনে কোষণে তবু বাসনার ঢল। শুকনো ডাঙায় হাঁটি, পায়ের পাতারা ভেজে জলে ও ফেনায় পুরীর সমুদ্র চৌকাঠে। কিছুই পরিনি, তবু নাচের ঘাগরায় আমারই শরীরে অন্য কেউ কত্থকের বলে বলে নাচে। কলকাতা এক আচ্ছা শহর বটে, আলখাল্লার 7 সেলাইয়ে জোড়া। পাহাড় নেই, শালমহুয়াও নেই, নদীও যেন ছুটতে গিয়ে খোঁড়া। ফ্লাইওভারে এপার থেকে ওপার, কোথাও খুঁজে পাই না কো সেই গলি। যেই তাকাবো অমনি মনে হবে বড়ু চণ্ডীদাসের পদাবলী। যমুনা নেই, কদম গাছও নেই, অথচ সেই ঘর পালানো মন প্রাচীনতম বাঁশির ডাক শুনে খুঁজছে অন্ধকারের কুঞ্জবন। তুমি আছো তাই এই কলকাতায় রয়েছি এখনো, নইলে কবে উপড়ে ভেঙে কলকাতাকে বানিয়ে দিতাম আরেক মহেঞ্জোদারো। এত বড় এই শহরে এমন উঠোন দেখেছ কি? রোদ্দুরে বিছানো যায় পাকা ধান, প্রত্যেকের মাঠের ফসল। অথবা এমন কোনো স্থাপত্য বা ভাস্কর্যের ব্যাপ্ত অভ্যুদয়, যার শক্তি বিচ্ছুরণে মানুষ প্রেরণাপূর্ণ হবে। তোমাকে আমার পাশে দেখা মাত্র 7 লক্ষ ভিড়। আমাদের স্বপ্নসজ্জা রচনার খসড়া তৈরির গন্ধ শুকে 7 লক্ষ মশা, মাছি, আরশোলার ভিড়। 7 লক্ষ চুম্বনের মৃত্যু হয়ে গেছে ওই ভিড়ে। 7 লক্ষ আলিঙ্গন ঝরে গেছে ওটার আগেই। নন্দিনী, এছাড়া তুমি জন্মানোর অন্য কোনো শহর পেলে না? প্রেমে কেউ প্রাজ্ঞ হয়, কেউ কেউ প্রলাপেও ঝোঁকে। শুভঙ্কর, তুমি ছিলে বুদ্ধিমান ও যুক্তিপ্রবণ। তোমার চিঠির এই ছন্ন ছাড়া প্রগল্ভতা দেখে ভয় হয়। অনিশ্চয়তার জলে ডুবে থাকা দূর দ্বীপে ভেসে যেতে পারো। এমন জাহাজে তুমি চেপে আছো যার কম্পাসের কাঁটা আছে, দিক চিহ্ন নেই। স্বীকার্য যে কলকাতায় ঘিনঘিনে ভিড়, স্বীকার্য যে কলকাতার স্থপতিরা কখনো গড়বে না তোমার আমার রোজ দরকারের যমুনা বা কদম্বের বন। স্বীকার্য যে কলকাতায় নির্মাণের চেয়ে ধ্বংস বেশি। কলকাতার নষ্টের বীজ মেনে নেওয়া গেল। কলকাতার গ্রামীণতা নাগরিক জড়োয়ার দরদাম শেখেনি এখনো, মানলাম তাও। তাহলে এমন প্রেতলোকে প্রশ্ন করো শুভঙ্কর, কে তোমাকে শেখালো
বা শিখলে কোনখানে কলকাতা ডিঙোনো প্রেম? কি করে বুনলে সামিয়ানা কলকাতার আকাশের চেয়ে বড় বাসর ঘরের? কে জানালো প্রেম এক বড়, যার জন্যে 7 লক্ষ চুম্বন হারিয়ে বাঁচা যায়? কলকাতা নিবিড় যুবতী যদি, তবে তারই বংশধর তুমি। মুখে বৃহন্নলা, কিন্তু রক্তে মাংসে কি করে অর্জুন? যেহেতু ভূগোল পাঠ্য, ইতিহাস নেড়েচেড়ে দেখনি কখনো, তাই না নন্দিনী? যখন একটা দেশ আপাদমস্তক পরাধীন, রক্তচক্ষু শাসনের বাঘবন্দি পাহারায় ঘেরা, তখন সে দেশের হাওয়ায় স্বাধীনতাহীনতার বিরুদ্ধে পাঁজর জ্বালাবার আগুন ও অভিপ্রায় আসে কোথা থেকে? গোপন সুড়ঙ্গ দিয়ে আসে না সে চেতনার ঢল, বীজ হয়ে আসে আকাশের, স্বদেশের সীমানার চেয়ে আরো বড় মহা আকাশের ডানার আলোর থেকে, যেভাবে ইতালি তার রেনেসাঁস খুঁজে পেয়েছিল। আমারও রয়েছে এক নিজস্ব আকাশ, কলকাতার চেয়ে বড়, হয়তোবা পৃথিবীর দ্রাঘিমা ডিঙোনো। সেই আকাশের বহু বর্ণময় বর্ণমালা থেকে প্রেম কত প্রয়োজন বুঝি, বুঝি কত প্রয়োজন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার নগর বিন্যাস। নির্মাণ সৃষ্টির ছন্দে ছেয়ে দিলে, জ্যোতি চিহ্ন এলে কিরকম ক্ষতি হয় বুঝি। মানুষকে অতিকায় বিস্ময়ের কাছে টেনে এনে অভিভূত হতে দিলে, তবেই মানুষ নিজের সীমাকে ছিঁড়ে গরিয়ান হতে চাওয়া শেখে। এবার তোমার শেষ প্রশ্নের উত্তর। কলকাতায় যে বৃহন্নলা, যেই বিশ্বে তখনই অর্জুন। দুঃখগুলোকে স্নান করিয়ে দাও যেদিন চাঁদ উপছে পড়ে শহরে, আকাঙ্ক্ষাগুলোকে জামা পরিয়ে দাও যেদিন চাঁদ ওঠেনি, তবু নষ্ট শহরকে মনে হয় হিউয়েনসাংয়ের পাটলিপুত্র। ঘরে ফিরছি অভিষেকের রাজা। ঘর থেকে বেরোবার আগে যেসব ক্ষত থেকে চোয়াচ্ছিল সরু বাঁশির শোক, সেখানেই বুনে দিয়েছ বীজ। ফুল ফোটার আগেই বাঁশির মালে তার পরাগ। দুঃখগুলোর অথবা আকাঙ্ক্ষাগুলোর ঝাঁকড়া চুল আঁচড়ে দাও যেদিন চাঁদ ওঠার আগেই পৃথিবীটা হয়ে যায় মুখ দেখার গোল আয়না। তোমার থেকে ফিরে আর মেলাতে পারি না ঘর সংসার। তোমার ঝাঁকড়া চুলের আকাশ থেকে সরে এলেই গ্রিলে আটা খুপড়ে, গুটুতে গিয়ে লম্বা ডানার পালকগুলো ছেড়ে তছনছ। মুঠোয় ভরে দাও যে সব স্বপ্নের বীজ, টিভির সামনে উপর মাসে পেশের সমান্তরালে হাসতে গিয়ে পাপোশের ধুলোয় লোপাট। যতক্ষণ তোমার কাছে, ততক্ষণই পালতোলা সপ্তডিনার বহর। ফিরে এলেই কাগজের নৌকো, ফিরে এলেই 292 বি বৈকুণ্ঠ বাগচি লেনের ভাড়াটে বাড়ির মেজো মেয়ে। দুই হাতুড়ির মধ্যে মানব হৃদয় বেঁচে থাকে। কারি আবিষ্কার জানো? রাইনের মারিয়া রিলকে পড়েছ নিশ্চয়। কাল সারা রাত তাঁর সমুদ্রে ভেসেছি, ডুবেছি, তলিয়ে গেছি স্রোতের শিকলে। ছোট নৌকো কতক্ষণ বইবে অগম ওই জলভার, ওই বিদ্যুৎ দাপট। মৃত্যু কি শীতল,
তবু সেই শীতলতা দুঃখকে গহন করে, সোহাগে রাঙায়, পুনর্জন্ম নিয়ে আসে রুদ্ধ রক্তদলে। জীবন বৃত্তান্ত পায় অমৃত অক্ষর। মানুষ নক্ষত্র হতে চেয়ে মৃত্যু আনে। যখন রিলকের চিঠি লুকে লেখা পড়ি, পাহাড় ধসিয়ে কোনো শঙ্খনাদ যেন আকাশের ভিতরের আকাশে কাঁপিয়ে প্রবল ডানায় নামে নিজস্ব নিখিলে। নন্দিনী কি কোনোদিন লু হবে আমার? তুমি সত্যিই ডোবাবে আমাকে একদিন। লাল ঠোঁট নিয়ে বাড়ি থেকে বেরোলে লাল ঠোঁট নিয়েই বাড়ি ফেরা উচিত, আর না ফিরলে সেই ফ্যাকাশে ঠোঁটের দিকেই শুরু হয়ে যেতে পারে লাল চোখের তল্লাশি। এটা কি পেরেক মেরে ঢোকাতে হবে আপনার মগজে? শুভঙ্কর, প্লিজ ডাকাতেপনাটা একটু কমাও। নির্বাসন দণ্ডে গেলে তোমার ছেনি হাতুড়ি ভাস্কর্য গড়বে কার পাথরে? আর কত স্তব শুনবে নন্দিনী? পাথর কেটে কেটে ভাস্করের হাতুড়ি আর ছেনি তোমাকে উষা, তোমাকে পূর্ণিমা গড়েছে। অমাবস্যা ভেঙে চুরে, শীতের ছাটে কুঁকড়ে যাওয়া চুলে বসন্তকাল দুলিয়ে দিল বেনি। আর কত স্তব শুনবে নন্দিনী? মন্দাক্রান্তা ছন্দে নৌকো গড়ে ভাসিয়ে দিয়েছিলাম নীল নভে পার্বতীর রূপের ধারা জলে, যেমন আছে কুমার সম্ভবে। স্নান করিয়ে দিয়েছি কতবার মাদল যেই বেজেছে অনুভবে। আর কত স্তব শুনবে নন্দিনী? আর কত স্তব শুনবে নন্দিনী? আকাশ ফাটিয়ে বুকের মধ্যে বৃষ্টি, গোটা বাড়িটা খাঁ খাঁ। রেডিওতে গান, ছাদের আকাশে নক্ষত্রের কনফারেন্স, পড়ার টেবিলে ছড়ানো বই খাতা। কোথাও কোথাও থামাতে পারি না মনের শ্রাবণ। ঘুরতে ফিরতে তোমাকে বলে চলেছি কেবল একটাই কথা, মৃত্যু এসে ফিরে যাবে। এত প্রেম দিও না আমাকে, দিও না, দিও না।